हेलो फ्रेंड्स, वेलकम टू माय यूट्यूब चैनल। आज हमें आपके शेखा कीभव आपनारा बाड़ी बस मात्र 5 मिनट अपने निजे मोबाइल माध्यम आधार कार्ड एड्रेस चेंज करबें। हाँ बंधुरा, आपनारा मात्र 5 मिनटे अपन बाड़ी बस निजे मोबाइले अपन आधार कार्ड एड्रेस चेंज कर फिलते पर। सो बंधुरा, भिडियो शुरू करार आगे जरा चैने नतून रही ता चैनल के सबसक्राइब कर पशे थका बेल आइकनटी प्रेस कर देवें, जैसे परवर्ती भिडियो नोटिफिकेशन सवार आगे अपनारे पहुँचे जाए। आसो ना देरी ना भिडियो शुरू करा जा। प्रथम आपके जेटी करते हैं से हल आपनर मोबाइले थका क्रोम ब्राउजार ओपन करबें और सार्च अपशने माई आधार सार्च करबें। देखते ही पाच्छेन माई आधार सार्च करार पर प्रथम जो अपशन रही है माई आधार जो अफिसियल वेबसाइट अपशन से लेखा रही है माई आधार यूनिक आइडेंटिफिकेशन अथॉरिटी, एखाने आपनारा क्लिक करबें। सो देखते ही पाच्छेन बंधुरा, एखाने क्लिक करार पर माई आधार जो अफिसियल वेबसाइट वेलकम टू माई आधार पेजटी ओपेन हो गए और बक्से थका लग इन अपशन रही है। सो आपनारा जो लग इन अपशन रही है ये लग इन अपशने क्लिक करबें। एरपर आपनादेर सामने परवर्ती पेज ओपेन हो जाए। परवर्ती पेज ओपेन होले आपनादेर सामने एंटार आधार, एंटार आधार जो अपशन आसबे प्रथमे एंटार आधार आपनारा कि करबेन, आपनादेर जो आधार कार्डेर नम्बर रही है जो आधार कार्डटा आपनारा एड्रेस चेंज करबेन सेई आधार कार्डेर नम्बरटा एंटार आधारे लिखबेन और एंटार अबव कैपचार कोडे जो बक्से थाका कैपचार कोडटा रही है सेई कैपचार कोडटा लिखबेन और तारपरे सेंड ओटीपी अपशने क्लिक करबेन। सेंड ओटीपी अपशने क्लिक करार पर आपनादेर फोने जे फोनटाते आपनादेर आधार कार्ड लिंक रयेछे सेई फोन नम्बरे 6 डिजिटेर एकटी ओटीपी जाबे। सेई ओटीपीटा नीचे लग इन अपशन रयेछे एबं एंटार ओटीपी जे अपशनटा आसबे सेई एंटार ओटीपी अपशने क्लिक करबेन। आधार कार्डेर नम्बर लेखा हये गेछे, एबार एंटार कैपचार कोडटा एखाने लिखे देबेन। कैप्चर कोड लेखा होले सेंड ओटीपी अपशने क्लिक करबें। सेंड ओटीपी अपशने क्लिक करार पर आपनादेर फोने एकटी 6 डिजिटेर ओटीपी आसबे। 6 डिजिटेर ओटीपीटा एंटार जे ओटीपी अपशनटा रयेछे सेई एंटार ओटीपी अपशने लिखबें। ओटीपी लेखा हये गेले तारपरे जे लग इन अपशनटा रही है ये लग इन अपशने क्लिक करबें। एरपर परवर्ती पेज आपनार सामने ओपेन हो जाए। परवर्ती पेज ओपन होले एखाने आपनारा देखते पाबेन कारेंट डिटेल्स, कारेंट एड्रेस डिटेल्सटा आपनादेर देखाबे, अर्थात जे एड्रेसटा आपनादेर एखन आपनादेर आधार कार्डे रयेछे सेई एड्रेस डिटेल्सटा आपनारा एखाने देखते पाबेन। फोनटा ओपरेर दिके स्क्रल करले एखाने देखते पाबेन डिटेल्स टू बी आपडेट। डिटेल्स टू बी आपडेटे एखाने आपनार केयार अफे आपनादेर बाबार नाम लिखबेन। केयार अफे बाबार नामटा लेखा होले आपनारा आरेकटु उपरेर दिके उठले देखते पाबेन हाउस बिल्डिं अपार्टमेंट। हाउस बिल्डिं अपार्टमेंटे आपनारा आपनादेर नतून जे हाउस बिल्डिं अपार्टमेंट जे आपडेट करछे सेखाने हाउस बिल्डिं अपार्टमेंटेर नाम एखाने लिखबेन। जदि कारोर हाउस बिल्डिं अपार्टमेंट ना थाके ताहले एटा किछु लेखार दरकार नेई। तारपरे उपरे उठले देखते पाबेन रोड स्ट्रीट लेन। रोड स्ट्रीट लेने आपनादेर जे रोड बा जे स्ट्रीट बा लेन रयेछे नतून जे एड्रेस सेटा एखाने लिखबेन। एक्षेत्रे जादेर रोड बा स्ट्रीट बा लेन नेई तादेर क्षेत्रे कोनो रकम कोनो असुविधा नेई ना लिखतेओ। एरपर आछे एरिया लोकालिटी सेक्टर। एरिया लोकालिटी सेक्टरे आपनारा कोन एरियार बा कोन लोकालिटिर बा कोन सेक्टरेर मध्ये पड़छेन सेटा एखाने फिल आप करे देबेन। তারপর রয়েছে ল্যান্ডমার্ক। ল্যান্ডমার্কে আপনারা নিয়ারেস্ট যে ল্যান্ডমার্ক আপনাদের কাছে রয়েছে সেই ল্যান্ডমার্কটা এখানে লিখে দেবেন। পিনকোড অপশনে আপনারা আপনাদের নিজেদের পিনকোডটি লিখবেন। পিনকোডটি যখন লিখবেন দেখবেন অটোমেটিক্যালি পিনকোড লেখার পর আপনাদের স্টেট সিলেক্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার পিনকোডটা লেখার পর অটোমেটিক্যালি আমার স্টেট ওয়েস্ট বেঙ্গল দেখাচ্ছে এবং ডিস্ট্রিক্টও আপনাদের সিলেক্ট হয়ে যাবে। ডিস্ট্রিক্টও দেখতে পাচ্ছেন পূর্ব বর্ধমান দেখাচ্ছে। এবার ভিলেজ যে অপশানটা রয়েছে ভিলেজ অপশানে
এই যে দেখছেন ভিলেজ টাউন সিটি, এই যে অপশানটা রয়েছে এখানে আপনারা আপনাদের ভিলেজ টাউন সিটি এই যে অপশানটা রয়েছে এইখানে ক্লিক করবেন। দেখুন ডান দিকে একটা অ্যারো চিহ্ন রয়েছে, এই অ্যারো চিহ্নটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের ভিলেজ টাউন বা সিটির যে অপশানটা রয়েছে পিনকোড অনুযায়ী আপনাদেরকে শো করবে। আমার যেমন এখানে দেখাচ্ছে চন্দনপুর শিমুলডাঙ্গা, সো আমি এখানে ক্লিক করছি, আপনাদের যেটা দেখাবে আপনারা সেখানে ক্লিক করবেন। ভিলেজ টাউন সিটি সিলেক্ট করার পর অটোমেটিক আপনাদের পোস্ট অফিস সিলেক্ট হয়ে যাবে। এরপর রয়েছে সিলেক্ট ভ্যালিড সাপোর্ট ডকুমেন্টস। সিলেক্ট ভ্যালিড সাপোর্টিং ডকুমেন্ট হলো আপনি যে নতুন অ্যাড্রেসটি এখানে টাইপ করেছেন তার এগেনস্টে একটি সাপোর্টিং ডকুমেন্ট, অর্থাৎ নতুন যে অ্যাড্রেসটি এখানে লিখেছেন সেই অ্যাড্রেসের একটি ডকুমেন্ট আপনাকে প্রোভাইড করতে হবে। যখনই আপনি এই যে অ্যারো চিহ্নটাতে ক্লিক করবেন, এখানে সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে আপনাকে অনেক ডকুমেন্ট প্রোভাইড করবে। আপনি যে কোনো একটি ডকুমেন্ট এখানে দিতে পারেন, অর্থাৎ নতুন অ্যাড্রেসের যে অ্যাড্রেসটি আপনি আপডেট করাবেন সেই অ্যাড্রেসের এখানে দেখুন অনেক অপশান দেখাবে, অর্থাৎ সেই অ্যাড্রেসের আপনার কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকলে সেটাও দিতে পারেন, সেই অ্যাড্রেসের আপনার কোনো আইডি কার্ড থাকলে দিতে পারেন, সেই অ্যাড্রেসের আপনার ইলেকট্রিক বিল, গ্যাস কানেকশন বিল, গভর্নমেন্ট আইডি, ইন্ডিয়ান পাসপোর্ট, কিষাণ ফটোগ্রাফ, এরকম 30টি অপশান রয়েছে। 30টি অপশানের যে কোনো একটি অপশানে আপনার অ্যাড্রেস প্রুফ দিতে হবে, এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের ক্ষেত্রে 3 মাসের পুরনো হলে আপনি দিতে পারবেন, অর্থাৎ কারেন্ট ডিটেলসের 3 মাসের মধ্যে থাকা ব্যাঙ্ক ডিটেলস আপনাকে দিতে হবে। ইলেকট্রিক বিলসেরও যে ডিটেলস আপনি দেবেন সেটাও 3 মাসের মধ্যে হতে হবে। গ্যাস কানেকশানের বিলের ক্ষেত্রেও সেম, বাদ বাকি যে ক্রাইটেরিয়াগুলো আছে আপনারা পড়ে নেবেন। সো আমি আমার কাছে ব্যাঙ্ক অ্যাকাউন্টের পিডিএফ রয়েছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্টেটমেন্টের, আমি ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ক্লিক করছি। সো ক্লিক করার পর এরপর আপনার সামনে এরকম একটি ডকুমেন্ট অ্যাডভিসরি বলে একটি পেজ এভাবে ওপেন হবে, এখানে ওকে অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ওকে অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, ক্রেডিট কার্ড ও পোস্ট কার্ডের যে ডিটেলস এটা ফিল আপ হয়ে যাবে, এবং ফিল আপ হলে আপনাদেরকে ভিউ ডিটেলস অ্যান্ড আপলোড ডকুমেন্টে ক্লিক করতে হবে। ভিউ ডিটেলস অ্যান্ড আপলোড ডকুমেন্টে যখন আপনারা ক্লিক করবেন তখন এখানে কন্টিনিউ টু আপলোড বলে অপশান আসবে। কন্টিনিউ টু আপলোডে আপনারা ক্লিক করার পর আপনার পেজে আপনারা যে ডকুমেন্ট পিডিএফে সেভ করে রেখেছেন সেটি এখান থেকে আপলোড হয়ে যাবে। সো সাপোর্টিং ডকুমেন্ট যেটা আপনি পিডিএফে সেভ করে রেখেছেন সেটা এখান থেকে চুজ করে নেবেন, আপনাদের গুগল ড্রাইভ বলুন বা আপনাদের ফাইল ম্যানেজার হোক, যেখানে হোক আপনার যে সাপোর্টিং ডকুমেন্ট সেভ করে রেখেছেন ওটা জেপিজি মোডে সেভ করে রাখবেন না, ওটা সকল সময় পিডিএফে সেভ করে রাখবেন। যখনই 100% এখানে দেখাবে এবং 100% হয়ে যাওয়ার পর আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। পরবর্তী পেজ ওপেন হওয়ার পর আপনারা দেখতে পাবেন নিউ অ্যাড্রেস। নিউ অ্যাড্রেস অর্থাৎ যে অ্যাড্রেসটা আপনারা ফিল আপ করলেন এখনই নতুন অ্যাড্রেস প্রুফ হিসাবে সেই অ্যাড্রেসটা আপনারা এখানে দেখতে পাবেন। এরপর আপনাকে এই যে দুটো ক্লিক বাটন রয়েছে এই দুটোতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। 3টে স্টেপের মধ্যে আপনারা আপনারা অ্যাড্রেস এবং প্রিভিউ দুটো কমপ্লিট করে ফেলেছেন, এবং নেক্সট লাস্ট অপশান রয়েছে পেমেন্ট অপশান। পেমেন্ট অপশানে আপনাদেরকে পেমেন্ট করতে হবে গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী 50 রুপিস, অর্থাৎ 50 টাকা আপনাদেরকে পেমেন্ট করতে হবে অ্যাড্রেস চেঞ্জের জন্য। তো অ্যাড্রেস চেঞ্জের জন্য আপনাকে পেমেন্ট কীভাবে করবেন, পেমেন্ট করার জন্য আপনাদেরকে দুটো অপশান দিয়েছে, যে কোনো একটাতে আপনারা ক্লিক করতে পারেন। আমি পেইউবাইজে ক্লিক করছি, এটাতে ক্লিক করছি, আপনারা এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনাদেরকে এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর আপনারা মেক পেমেন্ট যে অপশানটা রয়েছে এই মেক পেমেন্ট অপশানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে পেমেন্ট পেজটি খুলে যাবে, এখানে আপনারা ইউপিআই, ওয়ালেট, কার্ড, ক্রেডিট অথবা ডেবিট কিংবা নেট ব্যাঙ্কিং এদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনারা অ্যাকনোলজমেন্ট স্লিপটা ফোনে ডাউনলোড করে রাখবেন।
একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, সাপোর্টিং ডকুমেন্টস যদি আপনারা সঠিক আপলোড করেন তাহলে গভর্নমেন্ট অথরিটি কাজ খুব দ্রুত করে এবং মাত্র 5 দিনে আপনার আধার কার্ডটি আপডেট হয়ে যাবে। সো বন্ধুরা, এই ছিল আজকের টপিক। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে একটি কমেন্ট করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।